প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমি আজও আপনাদের সামনে চলে এলাম। আজ আমি একটি অনুরোধের কবিতা আপনাদের সামনে নিয়ে এলাম। আজ আমি আপনাদের শোনাব কবি সব্যসাচী দেবের লেখা কবিতা চণ্ডালিকা। তো এই কবিতাটি শোনার জন্য আমাকে একজন অনুরোধ করেছিলেন, তাই তার অনুরোধেই আজ এই কবিতা। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো কবিতা ভালো লাগে, যদি আপনারা কোনো কবিতা শুনতে চান, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই সেই কবিতাটিও আপনাদের শোনাব। তো আপনাদের কাছে আবারও অনুরোধ করব, যারা আপনারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট আর বেশি করে শেয়ার করে আমার পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের কবিতা। কবি সব্যসাচী দেবের লেখা কবিতা চণ্ডালিকা। মা, দিগন্তে তাকিয়ে দেখো, রক্তিম মেঘে সর্বনাশের আভাস। ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ। অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও। সারা জীবন আমাকে তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে, জল দাও, জল দাও। চৈত্রের মধ্য দুপুরে পাখিরাও ডানা গুটিয়ে নেয়। দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই। গায়ের কুকুরগুলো ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায়। আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায়। বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল। তারপর ফিরে আসবো খরায় ফাটা মাঠ, শুকনো পুকুর আর টলটলে জলে ভরা নতুন ইদারার পাশ দিয়ে। বাবুদের ইদারা, তৃষ্ণায় ফেটে যায় আমাদের গোটা গাঁ। গায়ের কুকুর আর মানুষের জীব ঝুলে পড়ে। বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান। আমার শরীর জ্বলে যায় চৈত্রের খরায়। মা, আমি এক চণ্ডালিকা। বাঁকুড়া, পুরুলিয়া রাড়ে হাহা করা মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি জল দাও। আর আমার শরীরের রক্ত উঠে আসছে মাথায়। মা, এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন। মা, এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন।